চলন্ত ট্রেনে পাথর ছোড়ার ঘটনা বাড়তে থাকায় পুলিশি নজরদারি সহ সচেতনতা কর্মসূচি চালাচ্ছে রেল। চলতি বছরে ৩৪টি পাথর ছোড়ার ঘটনা ঘটেছে পূর্ব রেলে। সাম্প্রতিককালে একের পর এক চলন্ত ট্রেনে পাথর ছোড়ার ঘটনায় উদ্বেগ বাড়ছে রেল কর্তৃপক্ষের। রেলের নিরাপত্তা বাহিনীর নজরদারি সত্ত্বেও মাঝে সময়ই পাথর ছোড়ার মতো অবাঞ্ছিত ঘটনা ঘটছে। আর এই ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে রেল কর্তৃপক্ষও আগের থেকে অনেকটা তৎপর হয়েছে। পাথর ছোড়ার ঘটনার পুরোপুরি নির্মূল করতে একদিকে যেমন রেল অপারেশন সাথী নামে একটি কর্মসূচি জোর কদমে চালাতে উদ্যোগ হয়েছে, অন্যদিকে নিরাপত্তা বাহিনী নজরদারি বাড়িয়ে যেমন সারপ্রাইজ ভিজিট এবং রেল লাইন বাহিনীর পেট্রোলিং, বিশেষ অভিযানের মতো পদক্ষেপ নিচ্ছে রেল পুলিশ। রেল সূত্রে খবর, চলতি বছর পূর্ব রেলের অধীনস্থ রেল লাইনে চলন্ত ট্রেন লক্ষ্য করে পাথর ছোড়ার অন্তত ৩৪টি ঘটনা ঘটেছে। প্রায় কয়েক সপ্তাহ ধরে এই ঘটনা ক্রমশ বাড়ছে। কিছু সময় তীরের বেগে আচমকা ছুটে আসা পাথর থেকে ভাগ্যক্রমে কয়েকজন রক্ষা পেলেও বেশিরভাগ ক্ষেত্রেই মারাত্মকভাবে আহত হন ট্রেনে সফররত মহিলা, বৃদ্ধ এবং শিশু যাত্রীরা। এর মধ্যে হাওড়া, শিয়ালদা, মালদা, আসানসোল ডিভিশনেও এই ধরনের একাধিক ঘটনা ঘটেছে। উল্লেখ্য, রেল যাত্রীর নিরাপত্তা যাতে আরও সুরক্ষিত করা যায় তার জন্য চলতি বছরের এপ্রিল মাস থেকে অপারেশন সাথী নামে একটি সচেতনতা কর্মসূচি চালাচ্ছে রেল। রেল সূত্রে জানা গেছে, রেলের পক্ষ থেকে বিভিন্ন স্কুলের বাচ্চা এবং তাদের অভিভাবকদের বোঝানো হচ্ছে চলন্ত ট্রেনে পাথর মারলে কিভাবে যাত্রীরা আহত হচ্ছেন। যে কোনো সময় কোনো যাত্রী মারাত্মকভাবে আহত হয়ে মৃত্যু ঘটতে পারে। একই সঙ্গে এ ধরনের অপরাধের জন্য কিভাবে একজন অভিযুক্তকে বিপাকে পড়তে হতে পারে তাও জানানো হচ্ছে। এদিকে রেল সূত্রে খবর, পাথর ছোড়ার ঘটনার তদন্ত করে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে অল্প বয়সী কিশোর কিশোরীরাই খেলার ছলে এই ঘটনা ঘটাচ্ছে। আছে কিছু প্রাপ্তবয়স্কও। রেল পুলিশ ইতিমধ্যেই পাথর ছোড়ার একাধিক ঘটনার পরিপ্রেক্ষিতে 18 জনকে গ্রেপ্তার করে কড়া ব্যবস্থা নিয়েছে অভিযুক্তদের বিরুদ্ধে।